হ্যালো, ওয়েলকাম ব্যাক টু দ্য অটম কাস্টমস অ্যান্ড দিস ইজ রাফাত। আজকের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব আরেকটু আপডেট আমাদের হাইলাক্স পিকআপের। সো ইটস বিন শিফটেড টু দ্য ওয়ার্কশপ ফর পেইন্ট জব ফাইনালি। 8 মাস 9 মাস হয়ে গেছে, আপডেট আপনাদের দেওয়া হয়নি। বাই দ্য টাইম গাড়িটা এখন ডেন্ট কমপ্লিট। লাস্ট ভিডিওতে দেখতে পেরেছেন যে এখানে ডেন্টের ইস্যু ছিল, যেটা অলরেডি বিন সলভ। অ্যান্ড আমার ইস্যু হচ্ছে আই গট এই ডিসলোকেটেড শোল্ডার ওয়াইল প্লেইং ব্যাডমিন্টন। সো আই এম রিকভারিং ফ্রম ইট, সরি অ্যাবাউট মাই কারেন্ট সিচুয়েশন। সো দেখি আমরা গাড়ির পজিশনিংটা ঠিক হয়েছে কিনা। না, ইটস বিন ডান প্রপারলি, বাট একটু এখানেও আপনারা যদি দেখেন এখানে একটু কাজ লাগবে, হচ্ছে আমাদের পুডিংয়ের সেকশনটা, পুডিংয়ের সেকশনের কাজ আছে এখানে। বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট ইটস বিন ডান, দ্য হোল ডেন্ট হ্যাজ বিন ডান। এখন হচ্ছে গাড়িটা পেন্ট হবে। ফার্স্ট অফ অল কালকে থেকে পেন্টের কাজ স্টার্ট হয়ে যাবে। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে পেন্ট রাস্ট রিমুভাল লিকুইড ইউজ হবে। গাড়িটা অনেক দিন পরা ছিল, দেখে অনেক রাস্ট চলে আসছে। সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর স্টেইং উইথ আস। ইউ উইল বি উইথ আস ফর মোর ভিডিওস। উই উইল প্রোভাইড ইউ মোর শর্টস অ্যাবাউট দিস আপডেট। থ্যাংক ইউ ভেরি মাচ, টেক কেয়ার, বাই বাই।